কবিতা চার দেওয়াল ও অনন্ত মহাকাশ, লেখা জয়িতা ঘোষ হালদার। আমার বিশাল ঘরের চার দেওয়াল আমাকে জড়িয়ে আঁকড়ে ধরে রাখে প্রতিক্ষণ, ওরাই আমার ভীষণ ভীষণ কাছের বন্ধু, সখা, প্রিয় স্বজন। কখনো ঘুম চোখে আধো আলোয় দেখি আমার পূবের দেওয়াল জুড়ে হাসছে আর আগলে রাখার প্রতিশ্রুতি নিয়ে দু হাত বাড়িয়ে ভালোবাসছে আমাকে জগৎ জননী মা, আমার প্রিয় মা। আবার কখনো গভীর কালো রাতে সকল গোপন আড়াল ভেঙে নীরব নিশার বেশে আকুল দুচোখ মেলে দেখি দক্ষিণের দেওয়াল জুড়ে দাঁড়িয়ে থাকা অমর, অটল, অজেয় আমার রবীন্দ্রনাথ, যখন ক্লান্ত দিনলিপি আমাকে বিষণ্ণতায় আচ্ছন্ন করে দেয়। উত্তরের দেওয়াল জুড়ে স্থিত প্রজ্ঞ সৌম্য কাঞ্চনজঙ্ঘার শোভা এনে দেয় অজস্র অজস্র বর্ণমালার মিছিল, যারা বই হয়ে থরে থরে সাজিয়ে দেয় আমার মনের খোরাকি, আমার প্রাণকে করে শীতল শান্ত। কখনো দুরাশার কালো মেঘ ঢেকে দেয় আমার শরতের আকাশ, নির্বাক নিষ্পন্দ শরীরের অবয়ব পড়ে থাকে মেঝেতে, তখনই পশ্চিমের দেওয়াল জুড়ে বইতে থাকে সুর তরঙ্গের লহরী, ভৈরবী থেকে মল্লার, মালকোষ থেকে বাহার, জয় জয়ন্তী থেকে জৌনপুরী, মাতিয়ে তোলে মনের মাঝে তোল পার সুরবাহার। আর আমার চার দেওয়ালের উপর জন্ম নেয় এক অসীম অনন্ত মহাকাশ, যেখানে বন্ধন নেই, মৃত্যু নেই, শোক নেই, ক্ষয় নেই, লয় নেই, আছে শুধু আনন্দ, আনন্দ আর আনন্দ। আমার চার দেওয়ালের শরীরে আশ্বাস, অমৃত সুধাধারা, আশা আর বিশ্বাস, অনন্ত মহাবিশ্বে আমার নিঃশ্বাস অপরূপ সুন্দর অনাবিল মহাশূন্য মহাকাশ। নমস্কার। কবিতা চার দেওয়াল ও অনন্ত মহাকাশ।